দিলেও উপরে উঠে যাবে অটোমেটিক। এটা বারবার লাগিয়ে দেওয়া লাগবে না, যার কারণে পাখি ধরা খুবই সহজ। এগুলো হলো হাই কোয়ালিটির ডাকু পাখি ধরার ফাঁদ। মাটির উপর দিয়ে চলাফেরা করলেও ধরতে পারবেন, পানির উপর দিয়ে চলাফেরা করলেও ধরতে পারবেন। মাটি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদটা পাততে হবে এবং পানি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদ পাতার পরে ফাঁদের পাশে ডাকু পাখির ডাক দিতে হবে। একটা ফাঁদের দাম 500 টাকা। বাংলাদেশের বাইরে যারা নিতে চান আমার সাথে ইমেলে কন্ট্যাক্ট করবেন এবং বাইরে থেকে যারা এই ফাঁদটা নেবেন তাদের অগ্রিম টাকা দেওয়া লাগবে। আমি বাংলাদেশের বাইরেও এই মালটা বিক্রি করে থাকি। এটা 10 হাত লম্বা, 30টা ফাঁদ আছে। এবার আমার সঙ্গে থেকে দেখতে থাকুন কিভাবে ডাকু পাখি ধরতে হয়। আমার চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে পাখি ধরতে হবে। যারা 4টা 5টা ফাঁদ নেবেন তাদের জন্য প্রাইস কম করে রাখা হবে। মাল বুঝে নেওয়ার পরে কুরিয়ার সার্ভিসে টাকা দিবেন। যারা অর্ডার করবেন তারা কুরিয়ার খরচটা দিয়ে দিবেন। মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে টাকাটা পেমেন্ট করবেন। বাংলাদেশের জেলা উপজেলাতে আমি এই মালটা পাঠিয়ে থাকি এবং ভিডিওতে আমি নিজে কথা বলতেছি এবং নিজেই হাত দেখাচ্ছি। ইমেতেও সরাসরি আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন। হাত প্রয়োজন তারা সরাসরি ফোন দিবেন আমাকে ইমোতে এবং মোবাইল ফোনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবার করে দিবেন প্লিজ। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।